হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল নাসরিনস ফুড ডায়েরি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম চাইনিজ রেস্টুরেন্টের স্টাইলে মজাদার এবং ক্রিস্পি চিকেন ফ্রাইয়ের রেসিপি। এই চিকেন ফ্রাইটি উপরে ক্রিস্পি বাট ভেতরে অনেক জুসি। আমরা কম বেশি সকলেই কিন্তু রেস্টুরেন্টের এই চিকেন ফ্রাই পছন্দ করি। তাহলে চলুন আজকে দেখে নিই কীভাবে রেস্টুরেন্টের রেসিপি ফলো করে বাসায় তৈরি করতে হয় এই মজাদার চিকেন ফ্রাই এর রেসিপি। আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে হাফ কেজি ফ্রেশ চিকেন নিয়েছি। আমি এখানে মুরগির বোন পিসগুলো নিয়েছি, এখানে লেগ পিস সহ বিভিন্ন ধরনের বোন পিসগুলো আমি নিয়েছি। এগুলোকে আমি মাঝারি সাইজ করে অর্থাৎ রেগুলার কাট করে নিয়েছি। খুব বেশি বড় করে আমি মুরগির পিসগুলো কাটিনি। এখন আমি ম্যারিনেশনের জন্য একটি মশলা তৈরি করে নিব। প্রথমেই নিয়েছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন যদি ঝাল খেতে চান। দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। আমি এখানে কালারের জন্য হলুদ গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি সাথে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এর সাথে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটি আপনারা বুঝে শুনে দিবেন, যেহেতু আমি এখানে সয়া সস ব্যবহার করব। চাইনিজ ফুডগুলোতে অবশ্যই সয়া সস ব্যবহার করে, কিন্তু আপনারা যেহেতু সয়া সসের মধ্যে লবণ আছে তাই লবণের পরিমাণটা বুঝে শুনে দিবেন। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে আজকে আমি এখানে যে গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি ওখানে সবগুলো উপকরণ রয়েছে। ওইটি আমি নিজের ঘরে তৈরি করা। যদি আপনারা এই রেসিপি চান ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে আসতে পারেন। এখানে আমার মশলাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি মশলাগুলো দিয়ে চিকেনগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিব। এইভাবে মশলাগুলোকে মাখিয়ে যদি চিকেন ম্যারিনেট করা হয় সবগুলো মশলা চিকেনের গায়ে লাগে। এখানে আমি লেগ পিসগুলো একটু চাকু দিয়ে চিড়ে নিয়েছি, কারণ যাতে মশলাগুলো চিকেনের মধ্যে প্রবেশ করতে পারে। এইভাবে খুব ভালোভাবে হাতের সাহায্যে চিকেনগুলোকে ম্যারিনেট করতে হবে যাতে করে সবগুলো মশলা মিশে যায়। এইভাবে আমি ম্যারিনেট করে ওভারনাইট রেখে দেব নর্মাল ফ্রিজে। আপনারা চাইলে যদি সময় না থাকে 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে ম্যারিনেট করতে পারেন। এখন এখানে আমি আমার চিকেনগুলো রেডি হয়ে গিয়েছে, আমি ওভারনাইট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখানে আমার চিকেনগুলো সেকেন্ড স্টেপের জন্য তৈরি হয়ে গিয়েছে। সেকেন্ড স্টেপে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ বেসন। চাইনিজ রেস্টুরেন্টগুলোতে বেসন ব্যবহার করে। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দিলে চিকেনটা অনেক ক্রিস্পি হয়, খেতেও অনেক ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে রাখা একটি ডিম। সবগুলো শুকনো উপকরণ আমি এখন খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। এগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখাতে হবে। যদি খুব বেশি আঠালো মনে হয় অর্থাৎ খুব বেশি ড্রাই মনে হয় এরকম, তাহলে সামান্য পরিমাণ পানি দিয়ে দিতে পারেন, 1 টেবিল চামচের মতো। খুব বেশি দিবেন না, তাতে করে আবার পাতলা হয়ে যাবে। হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে সবগুলো চিকেন। এখন আমি এভাবে মাখিয়ে আর রেখে দিব না, সরাসরি ভেজে ফেলবো। ভাজার আগে আমি আপনাদেরকে কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিই চিকেনগুলো কেমন হয়েছে। এগুলো খুব বেশি পাতলাও হয়নি, ডোটা খুব বেশি মোটা হয়নি। দেখতে পাচ্ছেন চিকেনের গা থেকে ডোটা ঝরে পড়ছে না এবং খুব বেশি মোটাও মনে হচ্ছে না। এরকম কনসিস্টেন্সি আসলেই আপনারা ভাজার জন্য তৈরি করে নিতে পারেন। আমার চিকেনগুলো ভাজার জন্য রেডি। আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। চিকেনগুলো একটু ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি। তবে এই ক্ষেত্রে খেয়াল রাখবেন চুলার জাল খুব বেশি হাই হিটে রাখা যাবে না, মাঝারি টু লো আছে ফ্রাই করতে হবে। যেহেতু চিকেনগুলো আমরা কাঁচা অবস্থায় ভাজবো, এতে করে যদি খুব বেশি হাই হিটে চিকেনগুলো ফ্রাই করি ভেতরে কাঁচা থেকে যাবে, উপরে কড়া হয়ে কালার নষ্ট হয়ে যাবে। তাই মাঝারি টু লো আছে সবগুলো চিকেন সময় নিয়ে ভাজতে হবে। আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে। অপর পাশ আমি উল্টে দিচ্ছি। এইভাবে আমি সময় নিয়ে অপর পিঠও ভেজে নিয়েছি।
এখন আমার চিকেনগুলো রেডি। আমি একটি চামচ দিয়ে চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। আমি একটি টিস্যুর উপরে নিয়ে নিচ্ছি যাতে করে তেলগুলো সবগুলো ঝরে যায়। ব্যাস তৈরি হয়ে গেল আমার মজাদার ক্রিস্পি চিকেন ফ্রাই। চিকেনগুলো উপরে অনেক ক্রিস্পি বাট ভেতরে অনেকটা জুসি। আজকে চিকেন ফ্রাইগুলো আমি পরিবেশন করব ফ্রাইড রাইসের সাথে। ফ্রাইড রাইসের একটি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দেব। আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে করে নতুন নতুন রেসিপি পৌঁছে যায় আপনাদের কাছে। সবাই লাইক এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।